আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে ভুরি অথবা বট রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গরু অথবা খাসির ভুরি কিভাবে পারফেক্টভাবে রান্না করতে হয় সেই রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই ভুরি ভুনাটি পোলাও, ভাত, রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এর জন্য এখানে আমি 2 কেজির থেকে একটু বেশি পরিমাণ গরুর ভুরি নিয়েছি। ভুরিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে তারপর এগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার প্রথমেই এই ভুরির মাঝে আমি দিয়ে দিব 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। রান্নার শেষ পর্যায়ে আমি এখানে আরও কিছু পেঁয়াজ কুচি অ্যাড করব। আর ভুরিতে পেঁয়াজের পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু এর আসল টেস্ট নষ্ট হয়ে যায়। পেঁয়াজটা বেশি হয়ে গেলে ভুরি খেতে মিষ্টি মিষ্টি লাগে, তাই পেঁয়াজটা খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। এবার এখানে দিয়ে দিব 3 টুকরা দারচিনি ও 4-5টির মতো এলাচ। এবার দিয়ে দিব উঁচু উঁচু করে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। রান্নার শেষ পর্যায়ে আমি এখানে আরও কিছু রসুনের কোয়া অ্যাড করব। এরপর এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ও আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর দিব 1 টেবিল চামচের থেকে একটু কম পরিমাণ জিরার গুঁড়া। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এবার এখানে ভুরিতে থাকা অল্প কিছু চর্বি দিয়ে দিব। আমি এখানে আর কোনো তেল দিব না। এই সব কিছুই ভালোভাবে মেখে নেব। সব কিছুই ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা পানি অ্যাড করব। এখানে ভুরিটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু পানি আন্দাজ মতো অ্যাড করতে হবে। এখানে পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ এই ভুরিটা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যানটা চুলায় বসিয়ে দিব। আমি চুলার মিডিয়ামের থেকে একটু কম আঁচে ভুরিটা রান্না করব। যতক্ষণ পর্যন্ত ভুরিটা পুরোপুরি সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এই ভুরিটা রান্না করব। তো ফিরে আসছি ভুরিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। ফিরে এলাম প্রায় 3 ঘন্টা পর। দেখুন ভুরিটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝে কয়েকবার এটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। খেয়াল রাখবেন এর নিচে যেন পোড়া লেগে না যায়। ভুরিটা যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এখন আর প্যানটা ঢাকবো না। ঢাকনা খুলে আমি এটা রান্না করে নিব। ভুরিটা রান্না হতে থাক। পাশের চুলায় আমি এর জন্য একটা ফোড়ন তৈরি করব। একটা প্যানে প্রায় 1/2 কাপ পরিমাণ তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। এখানে আমি নিয়েছি 1টি তেজপাতা, 2টি কালো এলাচ, 2 টুকরা দারচিনি, 4টি সবুজ এলাচ ও 2টা লবঙ্গ। গরম মশলাগুলোকে আমি একটু ভেজে নেব। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম কিছুটা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে বেশ কিছুটা রসুনের কোয়া দিয়ে দিব। এখানে রসুনের পরিমাণটা অবশ্যই একটু বেশি নেবেন, তাহলে এই ভুরি ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যদি আমাদের দেশীয় রসুন হয় তাহলে রসুনের কোয়াগুলো এরকম আস্তই দিবেন, আর বড় সাইজের রসুন হলে রসুনের কোয়ার মাঝখানে একটা ফালি করে দিবেন। আমি এই পেঁয়াজ কুচি ও রসুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। এগুলো কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবেন পেঁয়াজ কুচি ও রসুনগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়, তাই চুলার কম আছে অবশ্যই এগুলো ভাজবেন। পেঁয়াজ ও রসুন কুচিগুলো যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলো পাশের চুলায় রান্না করা ভুরির মাঝে দিয়ে দিব। এ পর্যায়ে এই ফোড়নটা দেওয়ার ফলে কিন্তু ভুরি ভুনার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন। এবার এখানে দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়া। এরপর সব কিছুই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এই ভুরি ভুনাগুলো হালকা কিছুটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এগুলো নাড়তে থাকব। এ পর্যায়ে কিন্তু এই ভুরি ভুনাটাকে অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। আমি সময় স্বল্পতার জন্য পুরো ভিডিওটাই আপনাদের দেখাতে পারিনি। এটা কিন্তু বেশ কিছুটা সময় ধরে নাড়তে হবে। আমার এই ভুরি ভুনাটি কিন্তু অনেকটা হয়ে গেছে। দেখুন এর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যখন দেখবেন ভুরির কালারটা কিছুটা কালচে কালার হয়ে গেছে এবং এই ভুরি থেকে অনেকটা তেল বের হয়ে গেছে, যখন এরকম তেলটা বের হয়ে আসবে এ সময় কিন্তু ভুরিটা অনেকটা নরম থাকবে। এর চেয়ে বেশি নাড়াচাড়া করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তাই এটা আর বেশিক্ষণ চুলার উপর রাখবেন না। এ পর্যায়ে এটা নামিয়ে ফেলতে হবে। আমার এই ভুরি ভুনাটা পারফেক্টভাবে হয়ে গেছে।
এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই। এরপর আবারও হাজির হব আরও সহজ ও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।